হ্যালো গাইস, সর্দি কাশি শীতকালে একটা কমন প্রবলেম। কারা সর্দি কাশি ঠিক করতে সাহায্য করে, সিজনাল যে ফ্লু হয় সেটা থেকে সারতে সাহায্য করে, ইনফেকশনের এগেনস্টে ফাইট করতে সাহায্য করে, আমাদের ইমিউনিটি বুস্ট করে। এখানে আমি তুলসী পাতা, আদা, ক্রাস্ট গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর পিপুল নিয়েছি। তুলসী পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে। আদা আমাদের গলার ব্যথা সারতে সাহায্য করে। এটা পিপুলটা সবসময় অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না, কোনো আয়ুর্বেদিকের দোকানে এই পিপুল পাওয়া যায়। এখানে আমি একটা কন্টেনারের মধ্যে 1 গ্লাস জল নেব, জলটা ফুটতে দেব, তারপর আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেব। 1 গ্লাস জলটা যখন 1 গ্লাসে 5 ভাগের 1 ভাগ হয়ে যাবে, তখন আমি জলটা স্টেন করে নেব। স্টেন করে রেখে দিয়ে সেটা সারাদিনে 4 থেকে 5 বার খাওয়া যেতে পারে। এটা নিয়ে খেলে দিনে 4 থেকে 5 বার খেলে সর্দি কাশি গলা ব্যথা সেরে যাবে। লবঙ্গ আর গোলমরিচ গলার শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। এটা স্টেন করে নিয়ে ঠান্ডা করে স্টেন করে নিয়ে তারপর 1 চামচ মধুর সঙ্গে খাওয়া উচিত, তাহলে বেশি সেটা কার্যকরী হবে। মধুর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, যা সর্দি কাশি গলা ব্যথা সারতে সাহায্য করে। এটা আমি স্টেন করে নিচ্ছি। তো 1 চামচ মধুর সঙ্গে খেতে হবে।